বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করতে চললাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো যে দেখো, এটা হচ্ছে একটা পাখির ডিম, যে এটা হচ্ছে একটা পাখির ডিম। তো এই ডিমটার এখানে খুব ফেমাস একটা ডিম, যেটাকে এখানে কড়ি মুট্টা বলা হয়। ডিমকে মুট্টা বলা হয়, এখানে ডিমকে মুট্টা বলা হয়। তো যেমন এই পাখিটার নাম হচ্ছে কড়ি, যেটা কোয়েল পাখি বলা হয়। তো কোয়েল পাখির ডিম, যেটাকে কোয়েল পাখি বলা হয়। তো দেখো ডিমটা কীরকম। এখানে আমাদের কাছে অনেক কটা ডিম আছে, যেগুলো আমি সিদ্ধ করবো এবং অমলেট করে দেখাবো। তো এখানে ডিমকে মুট্টা বলা হয়, যেমন মুরগিকে কড়ি বলা হয়, আর কোয়েল পাখিকে কাড়া বলা হয়। তো এটা হচ্ছে কাড়া মুট্টা। মুরগির ডিমকে যেমন কড়ি মুট্টা বলা হয়, তো এই কাড়া মুট্টা দেখতে ঠিক এরকম হয়, কোয়েল পাখির ডিম। তো এই ডিমটাকে দেখাবো, সিদ্ধ করবো এবং অমলেটও করা হবে। তো প্রথমে আমরা সিদ্ধ করব। তো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত সঙ্গে থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর অন্যান্য জনকে শেয়ার করো। যারা নতুন আছে চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। চলো স্টার্ট করা যাক। তো আমরা জল রেডি করে নিয়েছি, অল্প পরিমাণ জল আছে আমার কাছে। জলটা প্রথমে এটা সুইচটা অন করে জলটাকে একটু হিট করে নেবো। জলটাকে হিট করতে দেওয়া হয়েছে 400 ভোল্টে। দেখো এগুলো দিয়ে দিচ্ছে এর মধ্যে। তো আমি 6 পিস ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি। 6 পিস কাড়া মুট্টা। ওকে, 6 পিস কাড়া মুট্টা আমি সিদ্ধ করতে দিয়েছি। তো সিদ্ধ করার পরে কেমন হয় ডিমটা ছাড়িয়ে দেখাবো। তো সঙ্গে থাকো। দেখো ডিমটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে, সিদ্ধ হচ্ছে। এখানে আমি কিছু অল্প পরিমাণে কাড়া মুট্টা নিয়ে এসেছি। খুবই ফেমাস ডিম এটা। এখানে কেরালায় সাউথে বেশি পাওয়া যায়। সাউথে এটা খুবই ফেমাস। এমনকি এর উপকারিতা কিন্তু আমাদের যে মানে মুরগির ডিম আছে, কড়ি মুট্টা আছে, মুরগির ডিমের থেকে 3 গুণ বেশি এতে উপকার আছে। ওকে, চলো এটা আগে আমি টেস্ট করেছি, খাওয়া হয়েছে। তবে আমি সিদ্ধ খাইনি, অমলেট খাওয়া হয়েছে। দেখা যাক এবারে সিদ্ধ খাবো নতুন কেমন লাগে। বন্ধুরা আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এখন ওগুলো গরম আছে, তো আমরা ওগুলো ঠান্ডা জলে দেবো। ঠান্ডা জলে দিয়েছি। ঠান্ডা জলে দিয়ে দেওয়ার পরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো ছাড়াবো। ঠিক আছে, তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিও সঙ্গে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। ওকে, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। দেখো একটা ছাড়ানো হয়ে গেছে, পুরো একদম মুরগি ফিল লাগছে, কড়ি মুট্টা।
বন্ধুরা আমি ডিমগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে, খুব সুন্দরভাবে ডিমগুলো ছেড়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ সুন্দরভাবে ডিমগুলো ছেড়ে গেছে। তো এই ডিমগুলো একটা খেলে পোষাবে না, তাই খেতে গেলে অনেক কটাই খেতে হবে একসাথে। আর এগুলো ফ্রাই করতে গেলেও 5টা 6টা না হলে ফ্রাই করলে একটুখানি হবে, বুঝতে পারছো, ছোটো ছোটো ডিম। তো এখন সিদ্ধ করা হয়ে গেল, এরপরে আমরা ফ্রাই করবো। সো ডিমটা খেতে কেমন সিদ্ধ হবে আমি জানি, একটা খাই, খেয়ে কেমন লাগে দেখি আগে। একেবারে মুরগির ডিমের মতো টেস্ট, পুরো পুরো মুরগির ডিম, একেবারে মুরগির ডিম, যারা মনে হচ্ছে বাচ্চা মুরগির ডিম। झूठ बोलो, बार बार झूठ बोलो। পুরো মুরগির ডিমের মতো টেস্ট, একদম মুরগির ডিম, সেম টু সেম। তো একটা কি হচ্ছে না, আর একটা খাই আমি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগে লাইক করো এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর যারা নতুন আছো তারা অবশ্যই বেল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে সবথেকে প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। ওকে, চলো এবারে কারিয়া দেখো মাছটা আর ওইটা নিয়ে যাবে, কাবি ওখানে আছে। এটা 3 ಆಮ್ಲೆಟ್ 5 ದೋಸೆ ಹತ್ರ